নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ডাঁটার একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। এই দেখুন লাল ডাঁটা, এগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এটার সাথে দিচ্ছি বেগুন, কুমড়ো, ঝিঙে, শসা আর আলুও কেটে নিয়েছি। আলুটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, অল্প সময় জলে রেখে ভাপ দিয়ে নিয়েছি আর কি। তো এটা দিয়ে একটা লাল ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি সবজি করে দেখাবো আপনাদেরকে। দেখুন কদিন টানা বৃষ্টির পর আজ রোদ্দুরে দেখা মিলিয়ে। রোদ উঠলে গরম লাগে ঠিকই, আবার টানা একঘেয়ে বৃষ্টিও ভালো লাগে। তাই রোদ উঠলে মনটাও ভালো লাগে। এই দেখুন অনেক বেলাতেই রোদটা উঠেছে, তাও ভালো লাগছে। গরম লাগলেও ভালো লাগে। চলুন এবার রান্নাঘরে যাওয়া যায়। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এটা করতে সামান্য তেলের প্রয়োজন হয়, খুব একটা বেশি তেলের প্রয়োজন নেই। এবার আমি সাথে আলুটাকেও দিয়ে দিচ্ছি। এতে আমি এই ডাঁটাটাও দিয়ে দেব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আঁচ একটু বাড়িয়ে করবো, তারপর আঁচটা কমিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি রান্না করবো। এটাতে আমি আরও দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। এই দেখুন এবার আমি আঁচটা কমিয়ে এটাকে ঢেকে দেবো। সুন্দর করে সমস্ত দই তরকারিগুলো যাতে সেদ্ধ হয়ে যায় ঢেকে দিচ্ছি। এই দেখুন এবার আমি এতে খুব সামান্য পরিমাণে জল দেবো, যাতে ডাঁটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার এটাকে ঢেকে দিচ্ছি। ধরনের তরকারিগুলো একটু মেশামেশা হলে ভালো লাগে, তাই আমি সামান্য পরিমাণে জল দিয়েছি আর আঁচ কমিয়ে ঢেকে ঢেকে করছি, তাহলে খেতেও ভালো লাগে। এই দেখুন এটা প্রায় হয়ে এসেছে, হয়ে গেছে, সমস্ত তরকারিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। এ ধরনের তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো হবে খেতে। যারা পছন্দ করেন না দেবেন না। এবার এটাকে একটুক্ষণ রেখে তারপর নামিয়ে নেব। দেখুন কত সুন্দর মেশামেশা হয়েছে, খেতেও ভালো লাগে। লাল ডাঁটার তরকারিটা মাঝে মাঝে খেতে ভালো লাগে, একটা অন্য ধরনের স্বাদ। এই দেখুন এটা হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেছে আমার লাল ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজি।
আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।